বন্ধুরা, আজকে আমি ভোলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। চলো তোমাদেরকে আজকে রেসিপিটা শেয়ার করি। দেখো বন্ধুরা, ভোলা মাছগুলো ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। সরু সরু করে আলু কুটে রেখেছি, একটা ছোট পেঁয়াজ কুচিয়ে রেখেছি এবং মশলা দেখাচ্ছি। দেখো, একটা ছোট পেঁয়াজ, অল্পটুকু সর্ষে আর কাঁচা লঙ্কা, এগুলো সব বাটবো। টমেটোটাও পেস্ট করবো। আর গুঁড়ো মশলার মধ্যে নুন, জিরের গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো, এই দিয়ে আমি ভোলা মাছটা রান্না করব। আজকে ভোলা মাছের আলু দিয়ে তেল ঝাল করবো। দেখো বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেবো। দেখো বন্ধুরা, আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো ভাজবো। ওই তেলেই আমি আলুগুলো ভাজবো। আলুর মধ্যে একটু নুন দিলাম, একটুখানি হলুদ দিলাম। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়েছে, তুলে নেব। ওই তেলে আমি 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা ছোট পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। ওর মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষবো মশলাটা। এরপর গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিলাম। আমাদের টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষতে হবে। এর মধ্যে একটু জল দিলাম মশলা ধুয়ে, নাহলে মশলাটা পুড়ে যাচ্ছে। এবার ভালো করে কষবো মশলাটা। মশলাটা ভালো করে কষতে হবে। এখন তরকারিতে একটু স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দিলাম। এখন মশলাটা আমার কষে এসছে, তেল ছাড়তে আস্তে আস্তে। এবার একটু জল দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে আবার মশলাটা ভালো করে কষবো। এবার আমি একটু ঢাকা দেবো, নাহলে আলুটা সেদ্ধ হবে না। দেখো বন্ধুরা, কত সুন্দর রং এসছে তরকারিতে। তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। অল্প করে জল দেবো, আলু সেদ্ধ হয়ে গেছে, তাই অল্পই জল দিলাম। দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে একদম। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ঝোলটা হয়ে এসছে। এবার আমি একটু ধনেপাতা ছিটিয়ে দেবো। আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। লাইক শেয়ার করতে ভুলো না। দেখো বন্ধুরা, আমার ভোলা মাছের তেল ঝাল রেডি একদম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, রাখলাম, টাটা।